জকিগঞ্জে সড়ক থেকে ফুটবল কুড়িয়ে আনতে গিয়ে বাসের নিচে চাপা পড়ে এক স্কুল ছাত্রের মৃত্যু হয়েছে। রোববার সকাল 10টার দিকে উপজেলার সিলেট জকিগঞ্জ সড়কের কামালগঞ্জ আব্দুল মতিন কমিউনিটি সেন্টারের কাছে দুর্ঘটনা ঘটে। নিহত আবির আহমদ গনিপুর কামালগঞ্জ স্কুল অ্যান্ড কলেজের নবম শ্রেণীর ছাত্র এবং বারোটকরি ইউনিয়নের দৌলতপুর গ্রামের বাহার উদ্দিনের ছেলে। স্থানীয় সূত্রে জানা যায়, কয়েকজন ছেলে জকিগঞ্জ সিলেট সড়কের পাশে খালি জায়গায় ফুটবল খেলছিল। খেলার এক পর্যায়ে বলটি সড়কে চলে যায় এবং সেটি কুড়িয়ে আনতে গিয়ে আবির সিলেটগামী গেটলক বাসের সাথে ধাক্কা খান। এতে সে গুরুতর আহত হয়। স্থানীয়রা তাকে দ্রুত উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ছেলেটা মানে আমি তো স্পটও আসলাম না, আমি যখন আইসি আওয়ার পরে শুনছি যে মানুষের যারা গিয়ে আসলো এরা কইছে যে ছেলেটা মানে রাস্তার ওপাশ থাকিয়া একটা বল আতো আসলো, বলটা একটু করতে গিয়া বলটা স্লিপ করিয়া সামনে গেছে, আর চাইছে বল ধরতে গিয়া। এদিকে স্কুল ছাত্রের মর্মান্তিক মৃত্যুর ঘটনায় গনিপুর কামালগঞ্জ স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা সড়কে বেঞ্চ বসিয়ে রাস্তা অবরোধ করে এবং ঘাতক বাস চালকের ফাঁসির দাবিতে বিক্ষোভ করে। আমরা বলি, আমরা প্রশাসনের কাছে দাবি উত্থাপন করেছি। ওনারা বলছেন যে আমাদের 24 ঘন্টার পরে এটার পদক্ষেপ নেবে। প্রশাসন আমাদেরকে আক্রমণ করেছে, এটারও বললাম যে প্রশাসনের ঊর্ধ্বতম কর্মকর্তা আমাদের কাছে বলেছে, কিন্তু আমরা আমাদের এই জায়গায় আসা পর্যন্ত প্রশাসন আমাদেরকে আক্রমণ করেছে। আমরা এটা দাবি দিয়েছি, যতক্ষণ না আমাদের ভাইয়ের খুনি যে গাড়ি ড্রাইভার অ্যাক্সিডেন্ট করেছে ওকে যতক্ষণ না গ্রেফতারের আওতায় আনা হবে ততক্ষণ আমরা রোডে থাকবো। আমাদের ছাত্র ভাইদের সিদ্ধান্ত এটা। কিন্তু এখন আমি ওদেরকে বলছি যে প্রশাসন বলছে যে টাইম মতো শেষ হয়ে যাবে, ওনারা আমার কথা মানছে না। এখন ওনাদের ঊর্ধ্বে আমি নয়, আমি ওনাদের পক্ষে সাপোর্ট দিতে ওনাদের সাথে আছি। ইনশাল্লাহ আমরা যতক্ষণ না প্রশাসন এই পদক্ষেপ না নেবে ততক্ষণ তারা আন্দোলন চালিয়ে যাবে স্কুলের সামনে বা স্কুলের বাইরে। আজকে এই জায়গায় হচ্ছে, আগামীকালকে অন্য স্কুল থেকে সব জায়গায় আন্দোলন চালাতে আমরা বাধ্য থাকবো। এই তো বাস আউটসাইডে গিয়ে আমার বাইককে মেরে ফেলছে, এটাই সর্বোচ্চ। এরপরে বাসের ব্রেক ফেল হয়েছে, এটাই উনি দেখেন নাই। আদরের ছোট সন্তানকে হারিয়ে আবেগ আপ্লুত বাবা।